বিমানবন্দরে সাব্বির রহমানকে যিনি জড়িয়ে ধরে দোয়া করলেন তাকে চিনতে পারছেন নিশ্চয়ই যারা চেনেননি তাদের জন্য মানুষটাকে আরও একবার পরিচয় করিয়ে দেই ইনি বাংলাদেশের পেসার তাস্কিন আহমেদের বাবা বিশ্বকাপের আগে দুবাইয়ে ভালো একটা প্রস্তুতি সারতে হবে সেই সাথে নিজের প্রতিভাকে নতুন করে জানান দিতে হবে সবার কাছে সাব্বির রহমানকে শেষ মুহূর্তে এমনটাই হয়তো বলেছিলেন জনাব আব্দুর রশিদ তাস্কিন বিদেশে সিরিজ খেলতে গেলে কিংবা বাইরের কোনো সফর শেষ করে দেশে আসলে তার বাবা নিজেই গাড়ি চালিয়ে আসেন ছেলেকে বরণ করতে মাঝে মাঝে দাদার সাথে আসেন তাস্কিন পুত্র আর হামো তাস্কিনের সাথে বিমানবন্দরে বাবা থাকবেন না এটা যেন ভাবতেই পারে না তাস্কিনও বাবার কাছ থেকে দোয়া নিয়ে দেশত্যাগ করেই যেন আলাদা প্রশান্তি পান এই পেসার ক্যামেরার ফ্রেমেই তো সেটা স্পষ্ট শুধুই কি তাসকিন না মেহেদি হাসান মিরাজকেও এদিক থেকে কম ভাগ্যবান বলা যাবে না তার বাবাকেও প্রায়শই দেখা যায় ছেলেকে বিমানবন্দরে নামিয়ে দিয়ে যেতে কিংবা ছেলে বিদেশ থেকে ফিরলে বাসায় নিয়ে যেতে ভালো করুক বা খারাপ করুক মানসিক প্রশান্তিটাও যে ক্রিকেটাররা সবচেয়ে বেশি পরিবার থেকেই পান এসব যেন তারই প্রকৃষ্ট উদাহরণ সন্তানকে চোখের আড়াল করতে এভাবেই হয়তো কষ্ট করতে হয় প্রতিটা বাবার প্রতিটা পরিবারের দেশের বাইরে গেলে পরিবারের যেমন কষ্ট হয় তেমনি পরিবার ছেড়ে এত দূরের সফর করতে ক্রিকেটারদের রোজে ত্যাগ করতে হয় অনেক কিছু দুবাই যাওয়ার আগে সৌম্য সরকারকে ছেড়ে দিতে আসেন তার সহধর্মিনী পাক্কা দশ মাস পর সৌম্য ফিরছেন আন্তর্জাতিক এরিনায় জাতীয় দলের সাথে করছেন বছরের প্রথম বিদেশ সফর সহধর্মিনীর মাথায় হাত দিয়ে মুখে হাসি নিয়ে বিদায় নিলেন এই ওপেনার হতে পারে পরিবার থেকেই হয়তো ক্রিকেটের অনুপ্রেরণাগুলো পান সৌম্য সরকার ক্রিকেট নাইনটি সেভেনের সাথে কথা বলেছেন তাস্কিনের বাবা আব্দুর রশিদ জানিয়েছেন ভালো লাগা থেকেই বিমানবন্দরে আসেন তিনি শুধু ছেলের প্রতি নয় ভালো লাগা কাজ করে বাংলাদেশ দলের প্রত্যেকটা সদস্যের প্রতি এক তো বাবা বাবা হিসাবে দায়িত্বটা আরেকটা হলো খুব ভালো লাগে এখানে এসে যখন ছেলেকে বিদায় করি তখন বিদায় দিতেও ভালো লাগে আর যখন কিছু ভালো রেজাল্ট করে আসে তখন আরও ভালো লাগে খালি তাস্কিন না অল ওভার এভরিবডি আমার যত প্লেয়ার আছে তাদের সবারই একই ম্যাচের ভালো খেলো জিতে আসো আমরা আনন্দ করি ঠিক আছে থ্যাংক ইউ ক্যামেরায় সেলিম আল রাহেনের সাথে দীপ্তপাল ক্রিকেট নাইনটি সেভেন